আজকে একটি সুখবরের দিন, কারণ দেখতে পাচ্ছেন আমার টুনি আবারও মা হয়েছে এবং তার একটি ডিম থেকে বাচ্চা ফুটছে। তো দেখতে পাচ্ছেন সে তার বাচ্চাটিকে আমাদের মনে হয় দেখাবে না, এই জন্য খুব রেগে আছে। তো দেখতে পাচ্ছেন তার একটি ৬টি ডিমের মধ্যে একটি ডিম থেকে বাচ্চা ফুটছে এবং দেখুন আমি আর বেশিক্ষণ ভিডিও না করে চলে আসলাম আগের বারের বাচ্চা এবং টুনার কাছে। তো দেখুন আমাদের যে হলুদ পাখিটা মানে ছোট বাচ্চা, সেও এখন ওই হাড়ির মধ্যেই থাকে। আর এই দেখুন আর আগের বারের বাচ্চা এবং এই টুনা পাখিগুলো কি করে তাদেরকে সেফগার্ড দিয়ে রাখতেছে। নতুন আপডেট পেতে লাইক কমেন্ট